চলো আমরা চাঁদের দেশে যাই। চলো আমরা সময় থাকতে যে যার দেশের জাতীয় পতাকা চাঁদের দেশের সবার চাইতে উঁচু পাহাড়টার চূড়ায় দিয়ে উড়িয়ে তার মাটিকে করি সোনার চেয়ে দামি। পৃথিবীতে কোথাও আর নদী, পাহাড়, আকাশ, কোথাও আর ঘুমিয়ে থাকার 6 ফুট জমি নেই। একটি পাখির বাসা গড়ে তোলার মতো সামান্য আশ্রয়, একটি ঘাসের দাঁড়িয়ে থাকার মাটি আজ আমাদের অতীত ইতিহাসের স্বপ্ন, ঠাকুরমার মুখের রূপকথা। মিছেই মানুষ বেতারে, টেলিভিশনে, সাংবাদিকের গোল টেবিল বৈঠকে পরস্পরকে নিন্দা করার উজ্জ্বলতায় নিজের মুখে দেখতে চায় আলো। মিছেই মানুষ নিজের দেশের, নিজের দলের গর্ব করে। আসলে তার পায়ের নিচে কোথাও আর মাটির কোনো চিহ্ন নেই। হিমালয়ের চূড়ার ঊর্ধ্বে নিশান হাতে ওঠার দেশ নেই। 6 ফুট জমি মেপে নিয়ে যেখানে উপনিবেশ করা যায়। চলো আমরা চাঁদের দেশে যাই। সময় থাকলে সোনার চেয়ে মূল্যবান চাঁদকে দিই জাতীয় সঙ্গীত। অতঃপর চাঁদ ফুরলে, ঠাকুরমার শোলক শেষ হলে আবার আমরা নতুন অঙ্ক কষব। শনি, বৃহস্পতি, মঙ্গলের ভূমি অগস্ত্যের মতো আমরা শুষে নেব। শান্তিকামী মানুষ বেঁচে থাকতে 6 ফুট জমি চাই। সবই তো একরকম। আমাদের চোর, পুলিশ, স্কুল, কলেজ, হাসপাতাল, এই দেশে মানুষের পা রাখার জায়গা কোথায়? এখানে শিশুরা আসে জন্ম নিয়ন্ত্রণের হুকুম মেনে। এখানে বেকার যুবকরা মাইলের পর মাইল এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের লম্বা কিউয়ের সামনে দাঁড়িয়ে এক প্রাগৈতিহাসিক ক্ষুধার স্পট থাকে তাদের বুকের হাড় আর পিঠের চামড়া খুলে দেয়, যা তাদের বেঁচে থাকার মাসুল। কিছুই বদলায় না। আমাদের স্বপ্নগুলি বিকলাঙ্গ ভিক্ষুকদের মতো সমস্ত দিন, সমস্ত রাত যাকেই সামনে পায় তারই পা জড়িয়ে ভিক্ষা চায়, যে দৃশ্য আমরা জন্ম থেকে দেখে আসছি। তবু আমরা অপেক্ষা করি। এক মন্ত্রী যায়, অন্য মন্ত্রী আসে। আমরা তাদের মুখের দিকে তাকিয়ে থাকি। আমাদের বুকের ভেতর বোবা শব্দগুলি আর একবার মুখর হয়ে ওঠে, আল্লাহ মেঘ দে, পানি দে। এর প্রতিশ্রুতিগুলি কাগজের নৌকার মতো বর্ষার 1 হাঁটু জলে ইতস্তত ভেসে যায়। ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো, বিজ্ঞান কি রাস্তা ছেড়ে দেয়? পোপের ভয়ে দেশান্তরী হয়েছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। সারাদিন একটা অন্ধকার ঘরের মধ্যে পায়চারি করতেন গ্যালিলিও গ্যালিলেই। তাকে পাহারা দিবার জন্য বসে থাকত একজন ধর্মের পেয়াদা, যার চোখের পাতা বাতাসেও নড়ত না। বিজ্ঞান কি তখন থেমেছিল? তীর্থের পাণ্ডাদের হই হই তাদের লাখো চোখকে পেরেছিল পৃথিবীকে বেঞ্চের মাথায় দাঁড় করিয়ে সূর্যকে তার চারদিকে উঠবোস করাতে? ধর্ম যতদিন দুঃখী মানুষকে বেঁচে থাকার সাহস দেয়, ততদিন রাস্তা নিয়ে কারো সঙ্গে তার ঝগড়া থাকে না। রাস্তা কারো একার নয়, বরং তাকেই একদিন রাস্তা ছাড়তে হয় যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায়। বিজ্ঞান যখন প্রেমের গান ভুলে ভাড়াটে জল্লাদের পোশাক গায়ে চাপায়, আর রাজনীতির বাদশারা পয়সা দিয়ে তার ইজ্জত কিনে নেয়, আর তার গলা থেকেও ধর্মের ষাঁড়েদের মতোই কর্কশ আদেশ শোনা যায়, রাস্তা ছাড়ো নইলে। পৃথিবীর কালো, সাদা, হলুদ মানুষের গান, তাদের স্বপ্ন সেই চিৎকার শুনে থমকে তাকায়। তারপর যার যেদিকে রাস্তা সেদিকে মুখ করেই তারা সামনে, আরও সামনের দিকে এগিয়ে যায়। কেউ কারোকে রাস্তা ছেড়ে দেয় না। যতদিন পৃথিবীতে গান থাকে, গানের মানুষ থাকে, স্বপ্ন থাকে।
সে চেয়েছিল একটি সত্যিকারের প্রেমের কবিতা লিখতে। তার তো একটাই জীবন, মানুষের জীবনে প্রেমের চেয়ে নির্মল পিপাসার জল আর কি থাকতে পারে। সে আরও অনুভব করত প্রেমী কবিতার প্রাণ, তার শব্দ, তার ধ্বনি, তার মন্ত্র। কিন্তু তবু তার কবিতা একটার পর একটা, তার নিজের লেখা কবিতা, কি প্রেম, কি জল, এমনকি পায়ের নিচের শক্ত মাটি পর্যন্ত খুঁজে পেল না। কবিতার জন্য তার দিবস রজনীর জাগরণ, যা ছিল তার জীবনের কঠিনতম সত্য, তাকে প্রেম নয়, বারবার অপ্রেমের দারুণ আগুনে ছুঁড়ে দিয়ে বলতো, এখানেই তোর পরিশুদ্ধি। এই যে আগুন, মানুষের পৃথিবী, আগে তার খিদে মেটা। তোর সমস্ত কবিতা, তোদের সমস্ত কবিতা সে তার ক্ষুধার্ত জীব দিয়ে চেটে খাবে। তুই মূর্খ, জীবনের পাঠ এখান থেকেই শুরু কর। দেখতে দেখতে তার কৈশোর গেল, যৌবন গেল। এখন তার মাথার সব চুল সাদা, হাতের 5 আঙুলে মাঘের শীত। মাঝে মধ্যেই রাত দুপুরে ঘুমোতে না পারার যন্ত্রণায় সে চিৎকার করে উঠত, আমি একটি প্রেমের কবিতা লিখতে চাই, মাত্র একটি প্রেমের কবিতা। তখনই শোনা যেত তার মাথার ভেতর, তার বুকের মধ্যে সেই কঠিন তিরস্কার, বুড়ো হয়ে গেলি, এখনো স্বপ্ন দেখছিস? দেখ, ভালো করে চেয়ে দেখ, তোর চারদিকে এখন হলুদ হেমন্তের পৃথিবী। কিন্তু তারপর কি দেখছিস? ধান কাটা হয়ে গেছে, চাষিরা ঘরে ফিরে যাচ্ছে, কিন্তু মাঝখানে ওরা কারা? দেখতে দেখতে তার পাকা ধানের হলুদ পৃথিবী খুন খারাপি লাল, লাল থেকে আগুন, আবার আগুন। আগুন, তুমি আমাকে সারা জীবন ধরে পুড়িয়েছ, কিন্তু আমি তো সত্য হলাম না, শুধু পুড়ে গেলাম। আমি সারা জীবন শুধু হাজার হাজার মানুষের দীর্ঘশ্বাস, তাদের সর্বনাশ আমার জটায় বেঁধে সরস্বতী নদীর জলে ঝাঁপ দিতে গেলাম। কোথাও তাকে খুঁজে পেলাম না। তুমি আমাকে কি জীবন শেখাও আগুন? এই কি মানুষের জীবন? তার একটিমাত্র প্রেমের কবিতা। কবিতা, তুমি এখন 3 ভুবনের কোন অতুলান্ত অপ্রেমের মধ্যে ঘুমিয়ে আছো। ঘুমাও, তুমি ঘুমাও, আর আমি জেগে থাকি আর এক আরম্ভের জন্য। মৃত্যুর মুখোমুখি আমি জেগে থাকি।